কিছুদিন পরেই চলে আসছে আমাদের সবার প্রতীক্ষিত ঈদ। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি আর অনেক মজার মজার খাবার দাবার। কিন্তু এখনো যারা ইফতারের আইটেম নিয়ে একটু ভুগছেন যে কি বানাবো তাদের জন্য আমি চটজলদি রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। লেডিজ অ্যান্ড জেন্টলম্যান, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি কুইক রেসিপি সিজন 3। আমি নুসরাত ফারিয়া আছি আপনাদের সাথে, প্রেজেন্টেড বাই আরকে সেরামিক্স অ্যান্ড পাওয়ার্ড বাই রাঙাপরি মেহেদি। আমাদের সাথে আছে আমাদের আজকের শেফ জলি খান। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো আমি মনে হয় আমার সামনে উপকরণ দেখে যেটা বুঝতে পারছি যে আমরা একটা ভাত নিয়ে কিছু একটা দেখতে যাব, কারণ ঈদের তো আর বেশি দিন নেই। আর পোলাও ভাত যাই বলেন না কেন, বাঙালির তো মাছে ভাতে বাঙালি, ভাত তো ভালোই লাগে। তো আমরা কি রান্না করছি তাহলে? আজকে আমরা করছি হলো কারিপাতা রাইস। কারিপাতা রাইস, ওকে। এটা একটু ডিফারেন্ট টাইপের। আমি কখনো দেখিনি কারিপাতা রাইস। আমি সবসময় ফ্রাইড রাইস শুনেছি, ভেজিটেবল ফ্রাইড রাইস শুনেছি, বাট আই থিংক এটা ডিফারেন্ট হবে না। পোলাওয়ের চালের গন্ধ। হ্যাঁ, পোলাওর চাল দিয়েই করতে হয়। ওকে, পোলাওয়ের চালটাকে আমি ভালো করে রান্না করে ঝরঝরে করে রেখেছি। ওকে ওকে। আর এখানে হলো আমি কারিপাতা রেখেছি। কারিপাতাটা ফ্রেশটা ইউজ করলে ভালো, যদি না থাকে আমরা ফ্রোজেনটাও ইউজ করতে পারি। আজকে আমরা ফ্রোজেনটা প্রিজার্ভ করা থাকে আসলে। হ্যাঁ, আমি কিন্তু খুব সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি, কারণ আজকে আমরা ইউজ করছি মোজাম্মেল স্পেশাল রাইস এবং যেটা চিনি গুঁড়া চালের। সো আমরা কি কি ব্যবহার করব এই কারিপাতা রাইসে? চিনি গুঁড়া চালটা ব্যবহার করছি রাইসের জন্য, আর হলো কারিপাতা ইউজ করছি। কারিপাতাটা যদি ফ্রেশ হয় ভালো হয়, কিন্তু আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো কারিপাতাটা কি হয় যে সব সময় টাটকা থাকে না, এর জন্য আমরা যদি একটু দীর্ঘ সময় ধরে রাখতে চাই তাহলে আমাদেরকে ফ্রোজেন করে রাখতে হবে, আর যখন তখন আমরা তখন ইউজ করতে পারবো। পারফেক্ট। তো কারিপাতা এখানে রইলো, আর হলো দিচ্ছি নারিকেল কোড়া। ওকে, নারিকেল কোড়া 1 কাপ দিচ্ছি, সরিষা আর হলো লবণ। বাহ, সরিষা, কারিপাতা, নারিকেল, আমার তো মনে হচ্ছে খুব মজার একটা রেসিপি হবে। তাহলে চলুন আমরা শুরু করি। হ্যাঁ, আমাদের তেল লাগবে তাহলে। ওকে, আমরা অলিভ অয়েল ব্যবহার করব, স্বাস্থ্যের জন্য অনেক ভালো অলিভ অয়েলটা। এখানে আমি 1/2 কাপ পরিমাণ দিব। সরিষাটা নিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে, আমার কিন্তু সরিষার গন্ধটা খুব ভালো লাগে। মানে সরিষার গন্ধটা শুনলেই আমার মনে হয় একটা আচারি আচারি ফ্লেভার। সরিষা দিয়ে আচারি আচারি ফ্লেভার, কিন্তু রাইসের মধ্যে কিন্তু সেই ফ্লেভারটা মানে ওই আচারি আচারি ভাবটা আসবে না, কারণ আচারটা তো একটু টক হয়। এই রাইসের মধ্যে যেহেতু টক থাকবে না, সেহেতু শুধু ফ্লেভারটা আসবে। আমরা এটাকে একদম ফুটবে যখন তখন দিয়ে দিব। ওকে, তো তেলটা গরম অপেক্ষা করব, একটু গরম হওয়া, একটু তেল হওয়া পর্যন্ত অপেক্ষা করি। ভেরি গুড সোর্স অফ কার্বোহাইড্রেট রাইস। আপনারা যারা রাইস খেতে খুব বেশি পছন্দ করেন তাদের জন্য আমার একটা ছোট টিপস থাকবে, যে যদি হেলথ বেনিফিটসের জন্য চান তাহলে ভাতটা আপনারা রাইস কুকারে কুক করতে পারেন। সেটার সাথে ভাতের মারটা ফেলতে হয় না, যেটার মধ্যে অনেক পুষ্টিগুণ থাকে। আপনি শুনবেন যে অনেকেই বলে যে শুধু শুধু ভাতের মার খাওয়াটাও কিন্তু অনেক ভালো। সো এই দুইটা যদি একটু কম খাওয়ার যদি আপনার অভ্যাস থাকে তাহলে কিন্তু অনেক বেনিফিটস আপনারা পাবেন। আর যারা বেশি ভাত খেতে ভালোবাসেন তাদেরও কোনো অসুবিধা নেই, পুরো ভাতটাই খেতে পারেন। তবে হ্যাঁ, কার্বোহাইড্রেটের পরিমাণ একটু লিমিটেড রাখবেন, প্রবাবলি দিনের বেলার দিকে। একটু দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণ দিব। হ্যাঁ, ওকে। যখন ফুটতে থাকবে তখন দিব আমি কারিপাতাটা। এটা কিন্তু খুব চটজলদি একটা রেসিপি। হুট করে দেখবেন বাসায় মেহমান চলে আসছে বা কোনো একটা কারণে হয়তো কিছু নেই, বাট ফ্রিজে ভাত আছে। যদি তুমি রাইসটা আগে থেকে করে রাখো তাহলে খুব বেশি হলে 5 মিনিট সময় লাগে। হ্যাঁ, এটাই বলছি। ধরুন হয়তো বা থাকে না লেফট ওভার রাইস এর আগের দিনের রাতের, আপনার হয়তো বা ফ্রিজে রাইস আছে বা পোলাও আছে বা যেটাই আছে, এটা দিয়ে আপনি চটজলদি রেসিপিটা করে নিতে পারেন। হ্যাঁ, আর আমি এই ভাতটাকে কিভাবে রান্না করেছি, সামান্য একটু লবণ দিয়ে ঝরঝরে করে রান্না করে রেখেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ রাইসটা ঝরঝরে হবে। হ্যাঁ, অনেকটাই হয়ে গেছে। এখন আমি কারিপাতাটা দিয়ে দিচ্ছি। তারপর দিব হলো লবণ। লবণ এখন সামান্য দিব, কারণ আমাদের রাইসটাও কিন্তু লবণ দিয়ে রান্না করা হয়েছে। আর একটু হলুদ দিব। ওকে, আমরা রাজ কামাল স্পাইসেস ইউজ করছি।
সামান্য একটু দিব, শুধু একটা লেমন কালার নিয়ে আসবে। এই ঈদের মধ্যে কিন্তু আপনারা চাইলে ঘুরতে পারেন। আমি জানি এখন কোভিড নিয়ে অনেক রেস্ট্রিকশনস আছে, কিন্তু তারপরেও কিন্তু এই রেস্ট্রিকশনস মেনে অনেক রিসোর্ট এবং অনেক হোটেলস আপনি বুক করতে পারেন অতিথি.com এর মধ্য দিয়ে এবং ঘুরে আসতে পারেন পরিবারের সবাইকে। এখন দিব নারিকেল কোড়া। ইয়েস, এখানে কিন্তু হাফ কেজি পোলাও চাল আছে। হ্যাঁ, আই গেস আমাদের ফ্রাইড রাইসটা অলমোস্ট ডান। অনেকটা হয়ে গেছে, দেখো কত ঝরঝরে হয়েছে। ঝরঝরে হয়েছে, একটা সুন্দর ফ্রেগ্রেন্স আসছে, কারি পাতার একটা ফ্লেভার আসছে। আমি এখান থেকে মানে স্মেলটা ফিল করতে পারছি। তাহলে হয়ে গেছে অনেকটা, আমাদের শেষ হয়ে গেল কারি পাতা রাইস। এটা এখানে রেখে আরেকটা ফ্রাই প্যানে আমি একটু ডেকোরেশনের ব্যাপার আছে তো। অ্যাবসলিউটলি। আর আমার মনে হয় যেটা দিয়ে আপনি ডেকোরেশন করবেন ওটা কিন্তু এটার সাথে খেতেও ভালো লাগবে। হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় কারি পাতা রাইসটা খেতে তোমার পনির দিয়ে একটা করা হয়, ডিম দিয়ে, যে ডিম পনির ফ্রাই, তারপরে টক মিষ্টি বেগুন, বেগুন দিয়ে মিষ্টি বেগুনটা কিন্তু আমার খুব পছন্দের, কিমা দিয়ে করা হয়। হ্যাঁ, এবং আমার হবু শাশুড়ি তিনি খুবই ভালো টক মিষ্টি বেগুনটা রান্না করে, একটু তেঁতুল দিয়ে, গুড় দিয়ে, এবং এটা আমাদের পোলাওয়ের সাথে খাওয়ার ফেভারিট একটা ডিশ। পোলাও দিয়ে আর তুমি কারি পাতা রাইসটা করে একটু খেয়ে দেখো কেমন লাগে। অবশ্যই, আমি ডেফিনেটলি আমি জানাবো। আমি তো এগুলো সব ট্রাই করবো আমার বাসায়, এবং আমি আমার আশেপাশে যারা আছে তাদের সবাই রিকোয়েস্টও করবো, প্লিজ আপনারা এসব রেসিপি ট্রাই করবেন। দিস আর হেলদি, দিস আর ভেরি ক্লিন, এক কথায়, কারণ ক্লিন ইটিংটা কিন্তু আমাদের জন্য খুবই জরুরি। আমরা আমাদের ব্যস্ত থাকার মধ্যে কিন্তু আমরা অনেক অর্ডারিং করে নিচ্ছি, রেস্টুরেন্টে যেয়ে খাচ্ছি, বাট এটা কিন্তু আসলে লং টার্মের জন্য শরীরের জন্য ভালো না। সো ইউ হ্যাভ টু ট্রাই টু ইট ক্লিন। এটা অ্যাড করার ফলে যেটা হলো দ্যাট ইজ ইটস আ কার্বোহাইড্রেট মিল অ্যান্ড অলসো এটার সাথে প্রোটিনও রয়েছে। সো এটা দুইটারই একটা চমৎকার কম্বিনেশন থাকছে, যেটার মধ্য দিয়ে আপনি কিন্তু আপনার ডেইলি যে নিডটা আছে কার্বস অ্যান্ড প্রোটিনে দুইটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। ইটস আ ভেরি সিম্পল কুইক মিল, এবং ফাস্টিং খোলার পরে যদি আপনি ভাজা পোড়া অ্যাভয়েড করতে চান কিন্তু আপনার সারাদিনে ভাতের ক্রেভিং থাকে, আপনি কিন্তু কারি পাতা রাইসটা ট্রাই করে দেখতে পারেন। এটার সাথে যদি তুমি চিকেন খেতে চাও তাহলে হট চিকেন একটা আছে টমেটো দিয়ে করি, যেটা হট চিকেন কারিটা, ওটাও আমরা অনেক সময় কারি পাতা দিয়ে করি। যেহেতু এটা কারি পাতা রাইস, ওটাও তুমি কারি পাতা রাইসের সাথে আর কি তুমি হট চিকেন কারিটা করে খেতে পারো। কারি পাতা আর নারিকেল এদের কম্বিনেশন গুলো তো খুবই টেস্টি। আমার মনে আছে যে শ্রীলঙ্কা এন্ড দেন মালয়েশিয়া এই সব জনরা, এইসব বেল্টের ফুড আইটেমে প্রচুর পরিমাণে কোকোনাট মিল্ক, কোকোনাট, কারি পাতা এগুলো খুব ব্যবহার করা হয়। ডিমটা হয়ে গেছে। ওকে, এখন আমি ডিমটাকে তুলে নিচ্ছি। কেয়ারফুল। ছুরি দিয়ে কেটে নেব। বা এর সাথে যদি আপনি চান, আপনার বাসায় অনেক সময় থাকে যে লেফট ওভার অনেক কিছু, হ্যাঁ, যে কোনো ধরনের আইটেম, যে কোনো কিছু দিয়ে ইউ ক্যান স্পাইস ইট আপ। হলুদটা দেওয়াতে কিন্তু একটা লেমন কালার ফ্লেভার এসছে এবং গোল্ডেন একটা। কিন্তু তুমি এই খাবারটা খেয়ে তুমি বুঝতেই পারবে না এখানে একটা নারিকেল দেয়া আছে। তাই বাহ, হয়ে গেল আমাদের কারি পাতা রাইস। থ্যাংক ইউ সো মাচ আপু। ওয়েল, তৈরি হয়ে গেল আমাদের আজকের কারি পাতা রাইস উইথ এগ। ভেরি সিম্পল বাট উইথ আ লিটল বিট অফ টুইস্ট।
আপনি কিন্তু ট্রাই করবেন আপনার ইফতারে, কেমন লাগলো এটা আর আমাদের অবশ্যই জানাবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি নুসরাত ফারিয়া বিদায় নিচ্ছি। কুইক রেসিপি সিজন 3 প্রেজেন্টেড বাই RK Ceramics and powered by রাঙাপুরীর মেহেদি থেকে। In association with othiti.com, co-sponsor NPL, rice partner Mozammel Special Rice, spice partner Raj Kamal, home appliance partner Vision Home Electronics, technical partner Gigabyte, restaurant partner Pampers Restaurant, dress partner JK Foreign Brands, oil partner Orodi Kanava.